তাই আমরা মাত বুঝইন না বুঝছো নি বেড়া হয়ে গেছি মাত বুঝইন না বুঝছো না আমরা বুঝছো নি মাত বুঝো নি না বুঝছো না নূর ভাই ফের ফের পানি পড়ে গুলি পানি পড়ে Hello my dear friends, how are you all? I think you all are fine. আজকে আপনারা লাগি একটা বেলেগ একটা নতুন মজার ভিডিও লই আইছি ওয়াটারফলর ভিডিও লই আইছি আপনারা লাগিয়া জায়গা কান হইল গিয়া কাংতি লাংসু কার্বি আংলং ফরছে কাংতি লাংসু ডবখা আর ডকমকার মাঝখানো জায়গা কানের নাম হইল কি ফুলনি কার্বি আংলং ফরছে আবার হইয়া আর এখানে জায়গার নাম হইল কি কাংতি লাংসু ওয়াটারফল। তো আপনারা লাগে আজকে একটা বেলেগ ভিডিও লই আইছি আপনারা তাহকা জায়গা এখান অত সুন্দর একটা জায়গা ভিউ প্লেস আপনারা মানে এনজয়মেন্ট করবার লাগি টাইম এক্সপেন্ড করবার লাগি আপনারা এই জায়গায় কেন আইতে পারেন আপনারা পুরা ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি লই আইতে পারেন কোনো অসুবিধা নাই। আর আমি রেকমেন্ড করবো আপনার তোরে যদি আপনারা ঘুরাইবার ইচ্ছা থাকে এই জায়গায় কেন যদি যাই না আপনারা তে সানডে বা রবিবারে আপনারা আইতে পারেন এই জায়গায় কেন সানডে এই জায়গায় কেন মানে খুব মানুষ আইন ঘুরাইবার লাগি টাইম এক্সপেন্ড করবার লাগিয়া এই জায়গায় কেন ওইল গিয়া কাংতি লাংসু ওয়াটারফল। আর আপনারা যদি আইন এই জায়গায় কেন মানে বালা রিসর্ট বা রেস্টুরেন্ট এগুলা কুচ্ছু নাই আপনারা যদি কুচ্ছু খাইবার ব্যবস্থা করেন আপনারা নিজে লইয়া আইলে বেশি ভালো হইব। যদি খাওয়ার ইচ্ছা থাকে প্ল্যানিং আনাইলে আপনারা এমনি আইয়া ঘুরে দিবা এই জায়গায় কেন মানে টাইম হাঁটাইবার লাগে বেশি সময় আপনারা হাঁটাইতে পারতেন না কারণ ওয়াটারফল একটা ফলে ঝর্ণা একটা মানে বেশি বড় না ছোটো একটা প্লেস আর অত মানে হাইফাই ইলা বেশি ফানি পড়ে ইলা কুচ্ছু না ছোটো ছোটো জায়গা বাইদি ফানি পড়ে আর মানুষ খুব আইন ইকান একটা টুরিস্ট মানে অ্যাট্রাকশন প্লেস। আর ওলা ফাডার মাঝখান বা ওলা সিফা রাস্তা বাইদি আপনারা যাইবা রাস্তা কোনো অসুবিধা নাই রাস্তা মোটামুটি বালা আছে কোনো অসুবিধা নেই আপনারা যে কোনো গাড়ি লইয়া যাইতে পারেন কোনো অসুবিধা নাই আপনারা লাগিয়া। আর ফ্রেন্ডস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকা দেখলে আপনারা পুরা বুঝ পাইবা। রূপম হামছে বাই লগে মিলছে ইয়া তাই নই লাগি অনর ইনচার্জ না নি পুরা মানে এক দেখাই নি করলে ফিরে লাগাই তাহলে কইলাম রাইত হয়ে গেছে তে এখন তোরা আমরা নিয়ে দেখা ওখান দেখাই গান ওদের পারমিশন নাই কইলাম ভাই চলো তোরা কুচ্ছু খাওয়াইবার নাই ফানি আছে খাওয়াইতে পারবো কইলি না দেখাইলে দেখাও তান লইয়া আইসন ভিতরে আমদার হয়ে গেছে আমার লগে আছে নূর ভাই দেখতে কত দেখতে ভিডিও আর মিরাজুল ভাই তো চলো দেখিয়ে আয় সামনে পাইলে যে পার্টনার হিসাবে লিয়ে যাইয়া তাই আমরা মাত বুঝইন না বুঝছো নি বেড়া হয়ে গেছি মাত বুঝইন না বুঝছো না আমরা বুঝছো নি মাত বুঝো নি বুঝছো না মাত তাইন বুঝইন না তোরা বলে বুঝইন বুঝছো নি তো তান্নে লইয়া আটিরে যাই আর ফাড়ার উপরে দি পাই আটো আর নাও দেখায় রাস্তা আর জঙ্গলের মাঝখান দেখতে পারা কুছ ইস तरह से दिखाई देता है। लोग आता है क्या? हाँ वो एक वाटरफॉल फाड़ते पानी पड़े देखते पार रहा কিন্তু রাই তো কিছু ফ্রেন্ডস তাহলে কি ভালো করে দেখাবার না এনজয় কিছু পারমিশন লইয়া খরচা করি হামাইলাম। এখানে লগে বহুত সুন্দর এখন মিনি দলং ছোট ফুল আপনারা কইতে পারেন মিনি দলং বহুত সুন্দর বানাইল তলে দি জন্নাতন নামিয়ে ফানি ওটা তলবা তলে দি যার। ওয়েলকাম মাই ডিয়ার ফ্রেন্ডস आइए पधारिए। पानी साउंड हो रहा है निकला पानी पड़े मेरा फ्रेंड है नया फ्रेंड मिला वाह नूर भाई वाह कितना मजार पानी पड़े सारिया पानी पड़े एकदम व्यू जस्ट वाला किला सुंदर लगे। ফ্রেন্ডস ও তো কানো ইনো একটা বড় ঝর্ণা আর ও সাইডে দিয়ে আছে ছোট ছোট ঝর্ণা দুইটা মনে হয় ও ফানি ফোডের আর বেলেগ কিচ্ছু নাই কেন বেশি সময় স্পেন্ড করার মতন কিচ্ছু নাই। আর আমার ভিডিও ভালো লাগে তাহলে কাইন্ডলি আপনারা দেখরা কাইন্ডলি ফলো করে লিবা। থ্যাংকস।